আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা, আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আইটেল কোম্পানির একটি ফোন। ফোনটার প্রবলেম যেটা হচ্ছে, ফোনটার স্টার বাটন যে আছে, স্টার বাটনের যে মিডিলের লাইনটা মানে প্লাস লাইনটা, সেটা উঠে গিয়েছে বডি থেকে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব এইরকম লাইন উঠে গেলে কিভাবে আপনারা ইজিলি ফিক্সড করতে পারেন খুবই সহজ সিস্টেমে। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে এরকম একটা টিপস লাগবে, যেটা আমরা যারা টেকনিশিয়ান তাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। এরকম একটা টিপস লাগবে, আর হচ্ছে আমাদের লাইনটা কোথা থেকে বের হয়েছে সেটা জাস্ট জানতে। তো বন্ধুরা, যেহেতু এটা অন্য একজন টেকনিশিয়ানের কাছ থেকে এসেছে, দেখতেই পাচ্ছেন এর হচ্ছে যে কিপ্যাডটা সেটাকে ঘষে লাইন বের করার চেষ্টা করেছে, বাট জানি না উনি কী কারণে রিটার্ন দিয়েছে। তবে আমরা যেটা করব বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে আমি রেডটাকে গ্রাউন্ড করে যখন অন্য জায়গায় আমি চেক করছি তখন কিন্তু মান দেখাচ্ছে। তো আমি ব্যাটারিটা খুলে নিলাম যাতে করে আপনাদেরকে দেখানোর সুবিধা হয়। তো এই যে দেখুন, এইখান থেকে এইখানে কিন্তু কোনো মান দেখায় না। আমি এইখানে দেখাচ্ছি আপনাদেরকে, অন্য উপরের যে কিপ্যাডটা আছে সেটাতে একটু লক্ষ্য করলে দেখুন, আমি রেডটাকে গ্রাউন্ড করে যখন এটার মিডিলে ধরছি তখন হচ্ছে 370 এরকম সামথিং ভোল্ট দেখাচ্ছে। বাট এইটার মিডিলে ধরার পর এই মিডিলের তো লাইনটা নাই, যে কারণে এখানে কোনো মান দেখাচ্ছে না। তো বন্ধুরা, এটা জাস্ট যেটা করব, আপনি যদি আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, যে টেকনিশিয়ান ভাই এটাতে কাজ করেছে সে কিন্তু লাইনটা পেয়েছিল, বাট ওনার মাথায় যে উপস্থিত বুদ্ধি সেটা হয়তো কম থাকার কারণে উনি রিটার্ন দিয়েছে। একটু দেখুন, এই যে এই লাইনটা, এটা কিন্তু এদিক থেকে এইখানে লাইনটা আসে হচ্ছে এই যে এখানে চিকন লাইনটা দিয়ে এই মিডিলের লাইনটা আসে। বাট এই লাইনটা উনি খুঁজে বের করেছে, বাট উনি হয়তো যে আমাদের উপস্থিত বুদ্ধিটা দরকার সেটা নাই জন্য উনি রিটার্ন দিয়েছেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি যখন এই চিকন লাইনটাতে ধরছি তখন 370 মান দেখাচ্ছে। তার মানে এই মিডিলের যে লাইনটা এটা এই লাইনটা থেকেই এসেছে। তো চলুন এবার ট্রিক্সটা অবলম্বন করা যাক। আমাদের যেটা করতে হবে সেটা হলো, এই যে টিপসটা আছে, টিপসটার নিচে একটা শক্ত প্লাস্টিক জাতীয় কিছু একটা দেওয়া আছে, যেটাকে আমাদের এখান থেকে টিপসটা থেকে রিমুভ করে ফেলতে হবে। না হলে আমাদের কিপ্যাডটা উঁচু হয়ে থাকবে, তখন হবে কি অটো কাজ করা শুরু করবে। দেখা গিয়েছে যে চাপ লেগে থাকার কারণে অটো কিপ্যাডটা কাজ করা শুরু করবে। তার জন্য আমরা যেটা করব, এর পিছনে একটা প্লাস্টিক জাতীয় আছে, সেটাকে আমরা রিমুভ করে ফেলব। দেখতে পেলেন এই যে এই প্লাস্টিকটা, এইটা হচ্ছে আমাদের রিমুভ করতে হবে। না হলে আমরা যখন ওইখানে বসিয়ে দিব তখন কিন্তু আমরা একটু প্রবলেমে পড়তে পারি, বা কিপ্যাডটা একটু বেশি কাজ করতে পারে বা অটো কাজ করতে পারে, যে কারণ হচ্ছে এটা উঁচু হয়ে থাকে এই প্লাস্টিকটার জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এবার আমরা যেটা করব, জাস্ট এইখানে জাম্পার করে বসিয়ে দিব এটাকে। তো আমি আপনাদেরকে জাম্পার করে দেখাচ্ছি, সাথেই থাকুন। তো আমার জাম্পার করা শেষ, দেখতে পাচ্ছেন আমি কোথায় জাম্পার করলাম। জাস্ট এই যে এইখানে উনি লাইনটা বের করতে পেরেছিল, ওইখানে জাস্ট আমি জাম্পার করে দিলাম। দুইটা জাম্পার করার পর এবার যেটা করব, আমাদের যে আটাগুলো আছে যেটা দিয়ে আমরা টাচ লাগাই, সেই আটাগুলো নিচে দিয়ে নেব, যাতে করে আমাদের কিপ্যাডটা না নড়তে পারে। মানে অনেক সময় নড়ে গেলে হচ্ছে কিপ্যাডটা তখন জায়গা মতো থাকবে না, অন্য কিপ্যাডে ডিস্টার্ব করবে। সেই জন্য আমি এই যে দেখুন, এখানে আটা দিয়ে জাস্ট এখানে ভাঁজ করে এদিকে বসিয়ে দিব।
তো বসিয়ে দেওয়ার আগে আরেকটা কাজ করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে এই যে দেখুন এইখানে যে আমরা ঝালাইটা দিলাম সেইখানে কিন্তু একটু কস্টেপ দিয়ে নিতে হবে, না হলে এটা বডির সাথে টাচ হয়ে অটো কাজ করতে পারে। তার জন্য আমি যেটা করলাম, নিচে যেখানে ঝালাই করলাম সেটার মধ্যে একটু আমি আটা দিয়ে একটু মেডিকেল টেপ দিয়ে আটক করে দিলাম। এবার যেটা করব, এই টিপসটাকে বসিয়ে দেব। টিপসটা বসানোর আগে অবশ্যই বন্ধুরা টিপসের মধ্যে যে বাটনের যে কিপ্যাডটা থাকে ওইটাকে আমরা রিমুভ করে নিব। তো রিমুভ করার পর এবার আমরা ফিটিং করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন স্টার বাটনটা পুরোপুরি কাজ করছে, একদম অরিজিনাল যে কিপ্যাডটা লাগা ছিল সেটার মতোই। তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।